Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes. And today we will learn about some exciting and some important things. Like on my previous class, we learned about a rule about either or. So we will learn today the different version of either or. How can we make a positive sentence or affirmative sentence negative by using the different version of either or? And also today we will learn that about some parts of speech words and some pronoun. How can a single word can play different role, like relative pronoun work or like subordinating conjunction work? We will learn about that, and we will also learn how can we use this kind of words to our speaking, and how can we make our sentences and our speeches much more attractive and interesting to listen. So I hope that you all will watch my video from start to finish, because today's class will be much more informative. So for writing all the rules down, please take a pen and a notebook and listen to me very carefully. Take a sharp eye on the screen so that you can write all the rules down and practice at home very well. But before that, those who are new to my channel and those who joined our classes today, thank you very much for joining our class. I hope that I'm pretty much sure that you will learn something new every day from our videos, because basically we are making our videos according to your syllabuses and according to your textbook, so that you can learn something as well as you can also complete your syllabuses too, because we are trying our best to make the education free of cost to every student of Bangladesh. We are not not all of us are above the poverty line, so we don't get to most of us don't get any private tutor at our home, and most of us not get the chance to go in a developed school. So not all of us can have the same learning, and not all of us can get a chance to contribute to the country at the same way. So we are lagging behind for this reason. So we are trying our best to spread the education to all the students around Bangladesh by using this online platform. If you like our motive, then please subscribe to my channel and share my channel to all the students around you, because as you can see, we are not just making classes for class 7, we are making classes from class 6 to class 10, every subject and every topic, so that they can learn something and they can learn all the things, because we are not just talking about the things only on your textbook. We are when we are talking about the topics of your textbook, we are also trying to discuss and describe things according to the world and according to the reality, so that you can get the chance to utilize that knowledge on your day-to-day life. Because we usually learn something only to pass the exam. Whenever we pass the exam, get into a new class, we usually forget what we have learned on our previous classes. So that's why we don't get any chance to utilize that knowledge in our day-to-day life. But if we practice, if we learn something and practice at home very well, then we will be able to get the chance to utilize that knowledge. Just like on this session, if we learn grammatical rules and if we practice at home, not just in writing but also in speaking, then we will be able to express our feelings, not just in writing, also we can be a fluent speaker in English grammar. So I hope that you all will watch my video, learn something, practice at home very well. And those who are already a part of our family, our subscribers and our regular viewers, I hope that you all have become I believe that you all have become a great expert in English grammar. But still, if you face any problem while practicing, and if you face any dilemma or have any thoughts to know, to let us know, please let us know in the comment section. Please have a good conversation with us. Let us know what is going on with our classes. Does our classes getting better and better, or if there is something wrong with our classes, is there something we have to change, or we have to get a new version of that? Please let us know so that we can be improved. We can improve ourselves and give you much more better things. So no more talking, let's get started. But if you're new to my class, know nothing about sentence connectors, so please go through my previous videos, because on my previous videos I discussed about some different rules, because today I will start with rule 7. So on my previous classes I discussed about rule from 1 to rule 6. So please go through that video, then step by step come to this video. If we start with rule 7, I discussed in detail about this rule on my previous class, but still I will discuss it, because my next rule will be according to this, based on this rule. So please hop on, grab your seat to learn this and many more, much more things in this class.
So let's begin. If we see rule 7, there are words like either or. আমরা যদি এটা বাংলা দেখি দেখো আইদার অর অর্থাৎ অথবা যখন আমরা কোনো সেন্টেন্সে বা কোনো বাক্যে দুটি টপিকস নিয়ে কথা বলি হইতে পারে দুইটা সাবজেক্ট হইতে পারে দুইটা অবজেক্ট হইতে পারে দুইটা ভার্ব হইতে পারে দুইটা প্রিপজিশন হইতে পারে দুইটা অ্যাডভার্ব যে কোনো জিনিস হইতে পারে কিন্তু পরপর যদি দুইটা জিনিস নিয়ে কথা বলি এবং এই কথা বলার সময় যদি আমরা অথবা কথাটি ব্যবহার করি এইটা অথবা সেইটা মানে যে কোনো একটাকে অ্যাকসেপ্ট করবো একটাকে ছেড়ে দিব এরকম যদি বলি তখন কোনো জিনিসের মাঝখানে অথবা বোঝাতে গেলে তখন আমরা আইদার অর ব্যবহার করব আশা করি বিষয়টি তোমাদের আমি বুঝাতে পারছি যে আইদার অর ব্যবহার করলে দুটির বা দুজনের মধ্যে হয় একটি অথবা একজন অথবা অন্যটি বা অন্যজন এরকম বোঝাতে গেলে লিঙ্কার এই সকল লিঙ্কার ব্যবহার করা হয় সো এই রুলটি আমরা এর আগেও শিখেছি আশা করি আজকেও শিখতে পেরেছ এখন দেখো আমরা যদি উদাহরণটা দেখি তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে তোমাদের সুবিধার জন্য আমি সবসময় দুটি বা একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করি এখানে আমি পাঁচটি উদাহরণ দিয়েছি যাতে ভালোভাবে শিখতে পারো দেখো আইদার আই অর মাই ফ্রেন্ড উইল রেজ দ্য ফ্ল্যাগ তারপরে দেখো সেকেন্ড এখানে আই এবং মাই ফ্রেন্ড দুইটা সাবজেক্ট দেওয়া আছে দুইটা সাবজেক্টের মধ্যে প্রথম সাবজেক্টের আগে আইদার এবং মাই ফ্রেন্ডের আগে অর দেওয়া আছে আবার দেখো দ্বিতীয় সাবজেক্টটা যদি দেখি আইদার হি অর হিজ ব্রাদার এখানে হি হলো সাবজেক্ট এবং আরেকটা সাবজেক্ট হলো হিজ ব্রাদার দুইটারই আগে দেখো আইদার এবং অর দেওয়া আছে তারপরে ইউ ক্যান আইদার স্টাডি অর স্লিপ তারপর আইদার মালিকা অর সামিয়া উইল প্রেজেন্ট দ্য মিটিং সো এভাবে চাইলে আমরা সেন্টেন্সগুলোকে ধীরে ধীরে কমপ্লিট করতে পারবো তারপরে দেখো হি ইজ আইদার ম্যাড অর ফুলিশ সে না হলে পাগল না হলে কি বোকা সো এই ছিল আমাদের রুল 7 ইফ উই স্টেপ ফরওয়ার্ড টু রুল 8 ইফ উই স্ট্যান্ড অন দ্যাট উই ক্যান সি নাইদার নর সো দিস ইজ দ্য নেগেটিভ ভার্সন অফ আইদার অ্যান্ড অর অর্থাৎ আইদার অরে যেরকম আমরা দেখেছিলাম এইটা এবং ওইটা এটা অথবা সেটা এখানে হলো এটাও না সেটাও না সো এখানে ওই যে আইদার অর আছে ওটা ছিল অ্যাফার্মেটিভ ভার্সন এবং এটা হলো নেগেটিভ ভার্সন আমরা যদি খেয়াল করি এটার অর্থ দেওয়া আছে দেখো আইদার নাইদার এবং নরের অর্থ হলো এটাও নয় ওটাও নয় তার মানে আমার এটাও লাগবো না ওইটাও লাগবো না সো এটাও নয় ওটাও নয় এই দুটি বিষয়ের বস্তুর দুটি বিষয়ের বা বস্তুর বা দুটি ব্যক্তির কেউই নয় কোনোটি নয় এমন বোঝাতে এই লিঙ্কারটি ব্যবহার করা হয় এবং আরেকটি বিশেষ কথা আমি তোমাদের বলে দিচ্ছি মনে রাখবে যে আইদার অর নাইদার নট তারপরে এরপরে যেটা আছে এরপরে রুলের যেটা শিখবো এগুলো কিন্তু মূলত লিঙ্কার হিসেবে ব্যবহার হয় এটা কখনো কিন্তু সেন্টেন্স কানেক্টর হিসেবে ব্যবহার হবে না যখনই দেখবে যে একটি সেন্টেন্সে দুটি সাবজেক্টকে বোঝানোর জন্য যে সকল ওয়ার্ডগুলো ব্যবহার হবে ওগুলো কখনো সেন্টেন্স কানেক্টর্স না ওটা লিঙ্কার্স এখন যারা নতুন আছো তোমরা দোজ আর নিউ টু মাই ক্লাস মে বি ওয়ান্ডারিং হোয়াট ইজ লিঙ্কার্স অ্যান্ড হোয়াট ইজ সেন্টেন্স কানেক্টর্স ইজ দেয়ার সামথিং ডিফারেন্ট অ্যাবাউট দোজ থিংস সো আনফর্চুনেটলি মোস্ট অফ দ্য স্টুডেন্ট ডাজেন্ট ইভেন নো দ্যাট লিঙ্কার্স অ্যান্ড সেন্টেন্স কানেক্টার্স আর নট দ্য সেম দে আর টু ডিফারেন্ট থিং বাট বেসড অন সেম টপিক্স সো ইফ ইউ নো নাথিং অ্যাবাউট দ্যাট পয়েন্ট প্লিজ গো থ্রু মাই ফার্স্ট ভিডিও বিকজ অন মাই ফার্স্ট ভিডিও আই ডিসকাস অ্যাবাউট ইট ভেরি ওয়েল সো প্লিজ ওয়াচ দ্যাট ভিডিও দেন কাম টু দিস ভিডিও সো দ্যাট ইউ ক্যান কালেক্ট অল দ্য নলেজ অ্যাবাউট দ্যাট দোজ টু থিংস সো ইফ ইউ সি আমরা যদি এক্সাম্পলটা দেখি দেখো এখানে দেওয়া আছে নাইদার রানা নর হিজ সিস্টার পাস্ট এখানে দেখো রানাও নয় তার বোনও নয় কেউই পাশ করে নেই তারপর দেখো নাইদার দ্য টিচার্স নট দ্য স্টুডেন্টস ওয়ার প্রেজেন্ট শিক্ষক উপস্থিত ছিলেন না তার ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন না পরবর্তীতে দেখো নাইদার ইউ নর হি ইজ রেসপন্সিবল সেও রেসপন্সিবল নয় তার আর মানে অন্য কেউ রেসপন্সিবল নয় তারপর দেখো নাইদার দ্য টিচার নট দ্য স্টুডেন্ট মিসড দ্য প্রোগ্রাম ইন দ্য কলেজ অর্থাৎ টিচারও নয় স্টুডেন্টও নয় কেউই এটা মিস করে নেই সকলে অ্যাটেন্ড ছিল ক্লাসটা দেখেছে বা প্রোগ্রামটা দেখেছে তারপর দেখো হি নাইদার ডিড দ্য ওয়ার্ক নট আস্কড আদার টু ডু দিস অর্থাৎ নাহলে সেই কাজটা নিজে নিজে করেছে আর নাহলে কাউকে জিজ্ঞেস করে তারপরে করে নিয়েছে সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো এই রুলটা তোমাদের বোঝা হয়ে গেছে আই হোপ দ্যাট আই হ্যাভ বিন এবল টু এক্সপ্লেন দিস রুল ভেরি ওয়েল ইফ উই মুভ অন টু রুল 9 উই ক্যান সি সেম কাইন্ড অফ থিং দ্য ডিফারেন্ট ওয়ার্ডস বাট দেয়ার আর অন বেসড অন সেম টপিক্স ইফ উই সি দ্য ওয়ার্ড বোথ অ্যান্ড এন্ড অর্থাৎ এখানে বোথ এবং অ্যান্ড বোঝানো হয়েছে বোথ এবং অ্যান্ড হলো ঠিক একই ওই যে দুটি একই সেন্টেন্সে দুটি সাবজেক্ট বোঝানোর ক্ষেত্রে আমরা বোথ অ্যান্ডও বোঝাতে বা বলতে পারি আইদার অরের কাজ ছিল কি যে কোনো একটাকে অ্যাকসেপ্ট করা না হলে আমি না হলে সে আইদার হি নর মি সো এই যে সে অথবা আমি আর এখানে হলো দুইজনকে উভয়কে যদি টার্গেট করে বা উভয়কে অ্যাকসেপ্ট করে যখন কিছু বোঝাবো তখন বোথ এবং অ্যান্ড বোঝানো হবে দেখো এখানে অর্থটিও দেওয়া আছে বোথ এবং হলো কি অ্যান্ড এটার অর্থ এবং অথবা উভয়ই
উভয়টি দুটি বস্তুর মধ্যে উভয় বা বিষয় বা দুটি ব্যক্তির দুই ব্যক্তির মধ্যে দুইজনই দুটি বিষয়ের মধ্যে দুটি বিষয় বা দুটি বস্তুর মধ্যে দুটি বিষয় বা দুই পক্ষের মধ্যে উভয় পক্ষই বা উভয়কে বুঝাতে গেলে এই লিঙ্কারটি ব্যবহার করা হয়। তার মানে এটাও একটা লিঙ্কার, এটা তোমরা মনে রাখবে। দেখো এখানে দেওয়া আছে, বোথ মাই ফ্রেন্ড অ্যান্ড কাজিন কেম অন দ্য ওকেশন অফ মাই বার্থডে, অর্থাৎ আমার কাজিন এবং আমার বন্ধু বান্ধব সকলেই আমার বার্থডেতে এসেছিল। আই টুক বোথ অ্যাকাউন্টিং অ্যান্ড মার্কেটিং অ্যাজ মাই মেজর কোর্সেস, আমি উভয় অ্যাকাউন্টিং এবং মার্কেটিং দুইটাই আমার কোর্স হিসাবে গ্রহণ করে নিয়েছি। হি ইজ বোথ অনেস্ট অ্যান্ড কাইন্ড, সে উভয় একজন সৎ এবং দয়ালু। তারপর দেখো, বোথ অনিক অ্যান্ড জ্যোতিষ্ক আর ইন্টেলিজেন্ট, অর্থাৎ উভয় অনিক এবং জ্যোতিষ্ক উভয় কি ইন্টেলিজেন্ট, খুবই জ্ঞানী। তারপর দেখো, বোথ দ্য টিচার অ্যান্ড দ্য স্টুডেন্ট ওয়ার অ্যাবসেন্ট, অর্থাৎ শিক্ষক এবং যে ছাত্রছাত্রী আছে সকলেই কি অ্যাবসেন্ট, অর্থাৎ অনুপস্থিত। তো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো, খুবই সহজ একটা রুল। আমরা যদি রুল দশে যাই, দেখো এখানে একটা মজার জিনিস আছে, খুবই শিক্ষণীয় একটি বিষয় আছে। দেখো এখানে আমরা যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি, হু, উইচ, হোয়াট, তারপরে দ্যাট, হোম, দোজ, শুধুমাত্র দ্যাট বাদে সবই কিন্তু ডাব্লিউএস কোয়েশ্চেন। এগুলো কিন্তু হলো মূলত ইন্টারোগেটিভ মূলক ওয়ার্ড, বাট এই ওয়ার্ডগুলো কিন্তু একে একে যেমন তোমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার করতে পারবে, তারপরে সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে ব্যবহার করতে পারবে। এখন যারা এই বিষয়ে না জেনে থাকো, যে তোমরা মনে করতে পারো যে রিলেটিভ প্রোনাউন আবার কি আর সাবঅর্ডিনেটিভ কনজাংশনই বা কি, সো বলে নেই। রিলেটিভ প্রোনাউন হলো সেই সকল প্রোনাউন যেই ওয়ার্ডগুলো প্রোনাউন না, মূলত প্রোনাউন, আমরা তো প্রোনাউন জানি, হি, সি, দে, উই, আওয়ার, আস, এগুলো। কিন্তু এই যে ডাব্লিউএস কোশ্চেন, এগুলো তো মূলত প্রোনাউন না, কিন্তু প্রোনাউন না হয়েও যখন এটা প্রোনাউন হিসেবে কাজ করবে, অর্থাৎ নাউনের পরিবর্তে বসে সাবজেক্ট হিসেবে বসবে, তখন এটা হবে রিলেটিভ প্রোনাউন। আর এই রিলেটিভ প্রোনাউনই যখন লিঙ্কারের কাজ করবে, তখন এটা হবে সাবঅর্ডিনেটিং কনজাংশন। কারণ আমরা জানি যে কনজাংশন বাদে কোনো কিছু দ্বারাই কিন্তু লিঙ্কার অথবা সেন্টেন্স কানেক্ট করা যায় না। সো সেন্টেন্স কানেক্টার হোক, লিঙ্কার হোক, আমাদের কনজাংশন প্রয়োজন। আর ডাব্লিউএস কোয়েশ্চেন যখন রিলেটিভ প্রোনাউন হিসেবে দুই সেন্টেন্স দুটি ক্লজের মাঝখানে অথবা একটি ক্লজ একটি ফ্রেজের মাঝখানে বসে কাজ করবে, তখন সেটা রিলেটিভ প্রোনাউন হিসেবেও কাজ করবে, আবার সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবেও কাজ করবে। সো আশা করি তোমরা রিলেটিভ প্রোনাউন, সাবঅর্ডিনেটিং কনজাংশন অ্যান্ড ডাব্লিউএস কোয়েশ্চেনের যে কানেকশনটা, এটা বুঝতে পেরেছো। এখন আমরা যদি উদাহরণগুলো দেখি তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো। দেখো এখানে দেওয়া আছে, দিস ইজ দ্য বুক উইচ ইজ নাও আউট অফ প্রিন্ট। এখানে দেখো, দিস ইজ দ্য বুক হলো একটা ক্লজ এবং ইট ইজ নাও আউট অফ প্রিন্ট, এটাও একটা ক্লজ। যেহেতু এখানে ডাব্লিউএস কোয়েশ্চেন উইচ বসেছে রিলেটিভ প্রোনাউন হিসেবে, এই জন্য এখানে ইটটা ইট উঠে গেছে, ইট বসে নাই, এবং এটা যেহেতু দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে, এই জন্য এটাকে সাবঅর্ডিনেটিং কনজাংশনও বলা হচ্ছে। তারপরে দেখো, আই ডু নট নো হোয়াট দে ওয়েন্ট, এখানে হোয়াট হলো ব্লিঙ্কার। তারপরে মিস্টার কামাল ইজ এ বিজনেসম্যান হু ওয়ার্কস মেইনলি উইথ দ্য ফরেনার্স, দিস ইজ দ্য বয় হুজ পেন হ্যাজ বিন লস্ট। সো আশা করি বিষয়টা বুঝতে পারছো যে এখানে একই ওয়ার্ড কিন্তু তিনটি কাজ করেছে, আর এটা কিন্তু মূলত লিঙ্কার হিসেবে কাজ করবে, এটা সেন্টেন্স কানেক্টর হিসেবে মূলত থাকে না, খুব রেয়ার, অথবা 100টার মধ্যে একটা বা দুইটাতে এরকম পাবা। সো এটা মূলত লিঙ্কার। সো আশা করি ক্লাসে সম্পূর্ণ বুঝতে পেরেছো। আই হোপ দ্যাট, আই বিলিভ দ্যাট আই হ্যাভ বিন এবল টু টক সাম সেন্স অন দিস রুলস অ্যান্ড টেক সাম ডিটেল স্টেপ টু ইউ। সো ইফ ইউ লাইক মাই ভিডিও, ইফ ইউ লার্ন সামথিং নিউ টুডে, দেন প্লিজ দ্য হিট দ্য লাইক বাটন অ্যান্ড শেয়ার মাই চ্যানেল, শেয়ার মাই ক্লাস টু অল দ্য স্টুডেন্টস অ্যারাউন্ড ইউ, ইয়োর ফ্রেন্ডস, ইয়োর ক্লাসমেটস, ইয়োর ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অ্যান্ড ইভেন ইয়োর প্যারেন্টস, সো দ্যাট দে ক্যান লার্ন সামথিং ফ্রম আস অ্যান্ড দে ক্যান অলসো টিচ দিয়ার চিলড্রেন সামথিং মাচ ফর বেটার এভরি ডে। অ্যান্ড ইফ ইউ ডিডেন্ট সাবস্ক্রাইব টু মাই চ্যানেল ইয়ার, প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন সো দ্যাট ইউ ক্যান বি নোটিফাইড অ্যাবাউট অল অফ মাই অ্যাক্টিভিটিস। সো দ্যাটস অল ফর টুডে, লেটস র্যাপ আপ। And I will appear to you with another video on sentence connectors. Until then, stay home, stay safe, and please never stop learning. Assalamualaikum.